এই গাইজ তোমাদের স্বাগত আরও একটা ব্লগ ভিডিওতে। তো গাইজ আজকে গুপি চলে এসেছে সকাল সকাল, আর এখন বাজে সকাল 7টা। তো কেবল আমি এই যে বিছনা উঠালাম আর এই যে চলে এসেছে আজকে। আর কিছু এখন ওকে খেতে দিইনি, এখন দেবো খেতে, চাল বিস্কুট এগুলো দেবো। এখন বিস্কুট না চাল দেবো খেতে, তো একটু পরে ভাত খাবো। তো ওকে ভাত চাল এগুলোই খায় বেশি। আর কিছু বলবি পাকা বুড়ি? তো গাইজ ওর একটাই কথা, পাকা বুড়ি ওকে যা প্রশ্ন করা শুধু একটাই কথা, পাকা বুড়ি দুষ্টুরে মাঝে মাঝে শীষ বাজায় সকাল সকাল। তো আজকে সকালে আমি যখন বিছনা উঠাচ্ছি তো দেখি শীষ বাজাচ্ছে গাছে, তোকে ডাকলাম যখন পাকা বুড়ি বলে, তখন আসলো আর এসে যে ঘাড়ের উপর বসে গেছে। গাইজ ও আসলো এই জানলা দিয়ে, সবসময় জানলা দিয়ে আসে ঘরের ভিতরে। প্রথমে জানলা এসে রডের উপর বসে, তারপর ওখান থেকে চলে আসে ঘরের ভিতরে, আর এসে যে ঘাড়ে বসে কি মাথায় বসে, তো আজকে ঘাড়ে বসেছে। আর এখন প্রতিদিনই আসছে, আগে তাও 7-8 দিন পরে পরে আসতো, আর এখন প্রতিদিনই আসছে। আবার মনে হয় আবার ওরকম করবে 7-8 দিন, ওর জন্য আসছে মনে এখন প্রতিদিন। পাকা বুড়ি পাকা বুড়ি পাকা বুড়ি, ওই দেখো ওই দেখো, তো কত লোক দেখছে ফোনে। হাই বলে দে, হাই বলে। গাইছে হাই বলতে বললেও পাকা বুড়ি বলে, বুঝছি না। আর গাইজ অনেকে বলে যে পাখিটা সব কথা শেখে, তো সব কথা গাইজ শেখে না। কিছু কিছু কথা যখন ওরা ছোটো থাকে তখন 3-4টে কথার মতো শেখে, তো ওগুলোই বলে সবসময়। যখন ছোটো ছিল এর সামনে পাকা বুড়ি বলা হতো, তো গাইজ এই কথাটাও শিখে গেছে পাকা বুড়ি, আর অন্য কিছু বলে না। আর মাঝে মাঝে দুষ্টু উড়ি, আর মাঝে মাঝে মুখ দিয়ে এদের পাখির মতো কী কী শব্দ পাবে, যে পুক পুক, এগুলোই বাস, এতটুকু। তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি তোমরা এমন ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো নেক্সট ব্লগে, তখনের জন্য বাই।